আসসালামু আলাইকুম রোহান, অনেক দিনের স্বপ্ন ছিল যে বেগা হেলমেটটা কিনবো, তো ফাইনালি কিনে ফেললাম। দেখতেই তো পারছেন কিভাবে আনবক্সিং করছি, কিছু পাচ্ছিলাম না তো ভাবলাম দাও দিয়ে কাজ চালিয়ে দেই। তো আপনারা কিছু মনে করবেন না, এখন কিছু নাই তো আনবক্সিং করতে হবে, তার জন্য আমি এখন দাও দিয়ে শুরু করে দিলাম। এখন হেলমেটটা বের করতেছি, আমার অনেক পছন্দের একটা হেলমেট। হেলমেটটা দেখতে আমার অনেক ভালো লাগে, আর লুকটা তো দেখতেই পারছেন, পুরো একটা কেওয়াইটি লুক দেয়। গরিবের কেওয়াইটি বলতে পারেন এটাকে, আমার কাছে খুব ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।